বিদ্যাবাসের বাবু মশাই চড়ি শখের বটে, মাঝি দেখল বলতে পারিস সূর্যি কেন ওঠে, শাঁখটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে। বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে, বাবু বলে সারা জীবন মরেলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি। খানিক বাদে করেন বাবু, বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে, পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর বলা পানি। মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি, বাবু বলেন এই বয়সেও জানিস না তা কি, জীবনটা তো নিয়ে খেল কষ্ট আনাই থাকি। আবার ভেবে করেন বাবু, বলতো আরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো, বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন। বৃদ্ধ বলেন আমায় কেন লজ্জা দিচ্ছে নেন, বাবু বলে বলবো কি আর বলবো তোরে কিতা, দেখছি এখন জীবনটা তো বারো আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকো খানি ডুবল বুঝি দিলে, মাঝি দেখুন এ কি আপদ ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি। মাঝি সুধা সাঁতার জানো, মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবন হ্যাঁ না চলো আনাই মিছে। নমস্কার।